হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির ফেক্সো, অ্যামব্রক্স ড্রপ এবং অ্যামব্রক্স সিরাপ। এই তিনটি কাশির জন্য খুবই কার্যকরী একটি ওষুধ, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি দামি ব্র্যান্ডের কোম্পানির কাশির ওষুধ। এখন এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে আমরা প্রয়োগ করব, যেমন শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের অ্যাকিউট ও ক্রনিক প্রদাহ, যেমন অ্যাকিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত রাইনোফ্যারিঞ্জাইটিস অর্থাৎ ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও সাইনোসাইটিস এবং রাইনাইটিস অর্থাৎ ঠান্ডাজনিত কাশি। এইসব ক্ষেত্রে আমরা এই অ্যামব্রক্স ওষুধটি প্রয়োগ করব। শ্লেষ্মাযুক্ত অ্যাজমাটিক অর্থাৎ যাদের কাশির সাথে শ্লেষ্মা বের হয়, সেই ক্ষেত্রে ওষুধটি আমরা প্রয়োগ করব। ব্রঙ্কিয়াল অ্যাজমা, এইসব ক্ষেত্রেও ওষুধটি অত্যন্ত কার্যকর। হ্যালো ভিউয়ার্স, এই ওষুধটি কীভাবে খেতে হবে? এই ওষুধটি কীভাবে খেতে, অর্থাৎ ইহার সেবন মাত্রা 2 থেকে 5 বছর বয়সীদের জন্য 2.5 মিলি হাফ চামচ দিনে 3 বার খাবারের পর খেতে হবে। আর বয়স যদি বেশি হয়, যেমন 5 থেকে 10 বছর বয়সীদের ক্ষেত্রে 5 মিলি 1 চামচ দিনে 3 বার খাবারের পর ব্যবহার করতে হবে। আর যদি সেটা বাচ্চাদের ক্ষেত্রে হয়, অর্থাৎ নবজাতকদের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করব, অর্থাৎ 0 থেকে 5 মাস 0.5 মিলি দিনে 2 বার। অর্থাৎ পেডিয়াট্রিক ড্রপসের ক্ষেত্রে আমরা 0 থেকে 6 মাস অর্থাৎ 0.5 মিলি দিনে 2 বার। 6 থেকে 12 মাস এর জন্য 1 মিলি দিনে 2 বার। 1 থেকে 2 বছর অর্থাৎ 1.25 মিলি দিনে 2 বার আমরা ব্যবহার করব। হ্যালো ভিউয়ার্স, এই কাশির ওষুধটি শিশুদের জন্য এবং 10 বছর বাচ্চাদের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এখন কাশির সাথে যদি আমাদের ঠান্ডা, নাক দিয়ে পানি পড়ে, পানি ঝরে, সেক্ষেত্রে আমরা ফেক্সো ওষুধটি ব্যবহার করব। এটি কিভাবে ব্যবহার করব? এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি সাসপেনশন, যা 50 মিলি। এটি ঠান্ডাজনিত কাশি উপশম করে, অর্থাৎ অ্যামব্রক্সের সাথে যখন আমরা এটি প্রয়োগ করব, তাতেও আরও ভালো সুফল পাওয়া যাবে। হ্যালো ভিউয়ার্স, এখন ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একটি 50 মিলি সাসপেনশন, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি তৈরি করেছে। এটি হিস্টামিন বিরোধী উপাদান। এটি নির্দিষ্টভাবে H2 রিসেপ্টরকে প্রতিরোধ করে। ফেক্সোফেনাডিন গ্রহণের পর অর্থাৎ 2 থেকে 3 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব পাওয়া যায়, অর্থাৎ 60 থেকে 70% প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ থাকে। মাত্রা ও ব্যবহার বিধি, এটি ব্যবহার করতে হবে সাধারণত যাদের বয়স কম, অর্থাৎ শিশু, তাদের ক্ষেত্রে আমরা এই ফেক্সো ব্যবহার করব। ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধটি 6 মাস থেকে 2 বছরের কম বয়সের ক্ষেত্রে দৈনিক 2 বার, অর্থাৎ 15 মিলি 2.5 মিলি খাওয়ার পর ব্যবহার করতে হবে। হ্যালো ভিউয়ার্স, এই কাশির সাথে ফেক্সোফেনাডিন ওষুধটি খেলে আপনার শিশু ঠান্ডা থেকে এবং নাক দিয়ে পানি পড়া থেকে খুবই উপকার পাবে। তাই আপনারা এই স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির অ্যামব্রক্স সিরাপ, অ্যামব্রক্স পেডিয়াট্রিক ড্রপস এবং ফেক্সো খাওয়ালে আপনারা খুবই উপকার পাবেন। ধন্যবাদ। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।